ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি অত্যন্ত চমৎকার একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব। থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কত চমৎকার হতে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। তো ভিডিওটি বেশি বড় করব না, ছোট্ট ভিডিওতে আজকে দেখাবো আপনার ফোনে এরকম রিংটোন বাজবে যে কেউ অবাক হয়ে তাকিয়ে থাকবে। সবাই আবার আপনার রিংটোন শুনে পাগল হয়ে যাবে। তো আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিডিও দেখে থাকেন প্রথম, তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। কথা নয়, কাজেই পরিচয়। তো আগে রিংটোনটি বাজালেই বুঝতে পারবেন অ্যাপসটি কত চমৎকার। Excuse me, boss. You have a text message. অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেব। তো এখন আমি অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে কিছু সেটিংস আছে, সেটিংসগুলো আপনারা খুব খেয়াল করে দেখবেন, নাহলে শিখতে পারবেন না এবং বুঝতে পারবেন না। হয়তো ভিডিও না বুঝে টেনে টেনে দেখলে তারপর বলবেন যে ভাই ভিডিওটা ফেক, ফালতু ভিডিও। তো অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি পুরোপুরি ওয়াচ করবেন। এখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, তারপর স্টার্টে ক্লিক করবেন। এখান দেখেন আপনার অনেকগুলো রিংটোন আছে, প্রায় 24টার মতন রিংটোন আছে। এখান থেকে আপনি রিংটোনগুলো চেক করে আপনি সেট করতে পারবেন আপনার ফোনে। আমি একটা রিংটোন ফার্স্টে চেক করতেছি। চলে ভেবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি। তো বুঝতে পারতেছেন রিংটোনটা কত চমৎকার। তোমার প্রেমের রেখা আগে ফার্স্টে রিংটোনগুলো বাজিয়ে শোনায় দেখি আপনাদের কেমন লাগে। রাত জাগি ইচ্ছে করে দেখ কথা মতো কিছু আশা বাকি আশা জাগে দেখে যায় কল্পনা থাকুক কেটে যায় একলা। তো ভিউয়ার্স, এখন রিংটোন কীভাবে সেট করবেন সেটা আমি দেখাই দিব। এই যে বাম সাইডে দেখতেছেন সেট আপ রিংটোন, এখানে এইটাতে আপনি প্রেস করবেন। ক্লিক করার সাথে দেখেন রিংটোন সেট সাকসেসফুল। তারপর এখানে অ্যালার্ম আছে, নোটিফিকেশন আছে। তারপর আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন আপনার বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেলকে, ফেসবুকে, মেসেঞ্জারে শেয়ার করে দিতে পারবেন, ইমোতে শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন। যদি আপনার রিংটোন ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল মোবাইলে শেয়ার করে দেবেন। তো গাইস, ভিডিওটি এতটুকু পর্যন্তই। সুন্দর রিংটোনের অ্যাপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।